This call is now being recorded. Okay. It's working. It's working now. Okay, so again, I welcome you all in the session. And this is our third day of invited lecture series organized by our department to provide better learning opportunities to our students and encourage them to learn beyond their syllabus. And I'm very happy to invite today's resource person, Dr. Nazrul Islam, who is also an ex-faculty member of our department and an excellent teacher as well. So before starting, let me introduce him. I know everyone know him, but it's a formality to give a short introduction of him. So before that, let me share my screen first. Okay. Dr. Nazrul Islam presently working as an associate professor of geography at Kochbihar Panchanan Borma University, Kochbihar. Before that, he served as assistant professor at the Department of Geography, Shitalkuchi College. He has engaged as guest faculty at Kochbihar Panchanan Borma University and RBU Study Center at Shitalkuchi College. He completed his graduation and post-graduation from University of Calcutta and was awarded National Scholarship for his academic excellence at the undergraduate level. He did his PhD from University of North Bengal in 2018. He has participated in many international and national level seminars, conferences, and has published his research articles in reputed journals and chapters in the edited volumes. He had participated in various training on RS and GIS from IIRS Dehradun and DST Kolkata. His area His area of interest includes cartography, social geography, industrial, and environmental geography. So this is a very short introduction of him, which is not enough to describe him, to describe his academic excellence. But we all know about him, and he is one more thing I must include is he is very much a student oriented person. So you students, you are all free to ask any question to him and try to learn today's topic. Whatever I'm talking about, fifth year student and students of first semester, that they should learn from this topic from him. If you have any doubt, any query, please feel free to ask him, because he is a very free person and very student oriented person. So don't worry about it. So I must invite now Dr. Nazrul Islam to say something, and after then the session will over to him. Please, Dr. Nazrul Islam. Okay. Thank you for inviting me to deliver a lecture. Good afternoon to all. And first and foremost, I am very feeling proud for inviting me to deliver a lecture in the Department of Geography, Shitalkuchi College. And I am also a teacher, even as I did not resign my post yet. Yes, I'm sorry. I mentioned as a ex-faculty member, but it should not be there. Yes. So, first and foremost, I offer my deep gratitude to the chairman of the special lecture series, that is our principal, Dr. Afzal Hoshan. And I also thankful to the organizing secretary of this lecture series, Dr. Dipanjana Chakraborty. I also thankful to the head of the department, Dr. Sangeeta Rai Choudhury, and other two my colleagues, Mujammil Rahman and Tanmay Pramanik. And it is my
A great privilege to deliver a lecture online after a long time, because I know every student, because when I am leaving, they are first year students, first semester students, and they are now third semester students. So I will deliver my lecture on the topic which I will discuss in Bengali and as well as in English version. So I am trying to discuss with you. It will take up for about 1.5 hour or more. Then let's start. Okay, Dipanjana. Hi. I'm recording my formal lecture. Actually, আজকের প্রোগ্রামে ম্যাডাম থাকতে পারছেন না বলে জানিয়েছেন, আর সেই জন্য আমরা কিছুটা মানে we are starting informally, so you can start now. And we have session from, yes, it is started from 1 p.m. to extended up to 3 p.m. So there is no, not a problem for us. You can take up to 3 p.m. Okay. Please start. Okay. Now, আমি স্ক্রিনটা শেয়ার করছি. নাও আই এম শেয়ারিং মাই স্ক্রিন. ইফ ইউ হ্যাভ এনি প্রবলেম ডিউরিং মাই লেকচার, দেন রেজ ইউর হ্যান্ডস অর টেল মি হোয়াট ইজ ইউর প্রবলেম অর আইদার. আচ্ছা, এম আই অডিবল ক্লিয়ারলি? দীপঞ্জনা, হ্যাঁ একদম শোনা যাচ্ছে. ইটস ওকে, ইউ ক্যান প্রসিড. সো this is my topic for discussion, and it is a part of third semester practical, that is I think C7, the Nelson's dominant and distinctive function. And I have mentioned, and madam also mentioned, that this was organized by the Department of Geography, Shitol Kuji College. So first we have to know about the concept of urban centers. As you see here, that the definition of urban place was provided by the Office of Population Censuses and Surveys, that is OPCS, in 1981, and Key Statistics of Urban Areas, 1984. And this urban centers was definition was given by the Indian authority, Indian Census Authority. So according to them, urban areas are made up of permanent structures and land on which they are situated. অর্থাৎ যেখানে পাকা স্থায়ী বাড়ি রয়েছে. Transportation corridors, roads, railways, canals, which have built up sites which are less than 50 meters apart. অর্থাৎ শহরে এমন একটি এলাকা যেখানে বিভিন্ন বড় বড় রাস্তাগুলো মিলিত হয়েছে, যার পাশে রেল লাইন রয়েছে এবং বিভিন্ন ক্যানাল পাশে গড়ে ওঠে, ক্যানাল অথবা নদীর ধারে গড়ে ওঠে, শহর গড়ে ওঠে, এবং প্রত্যেকটি বাড়ির দূরত্ব কোন ন্যূনতম 50 মিটার হওয়া দরকার. এখানে কি দেখা যায়, আরবান সেন্টারের মধ্যে ট্রান্সপোর্টেশন ফিচার্স সাচ অ্যাজ রেলওয়ে ইয়ার্ডস, মোটরওয়ে সার্ভিসেস এরিয়াস, কার পার্কস এটসেট্রা, বিভিন্ন এয়ারপোর্ট, পাশে এয়ারপোর্ট থাকা যায়, যে কোনো মেট্রো সিটি বা বড় শহরের পাশে এয়ারপোর্ট থাকে, যেমন আমাদের কুচবিহার শহরেও পাশে কিন্তু একটি এয়ারপোর্ট রয়েছে, রেল স্টেশন রয়েছে, নিউ কুচবিহার জংশন রয়েছে, বড় বড় মেট্রো সিটির পাশে তো রয়েছে. আর মিনারেল ওয়ার্কিং অ্যান্ড কোয়ারিজ, অনেক সময় শহরগুলো গড়ে ওঠে বিভিন্ন ধরনের খনিজ. হ্যাঁ নজরুল, একটু জোরে বলতে হবে, সাউন্ডটা কম আসছে. আচ্ছা আচ্ছা, এমন একটি ক্ষেত্র ফল, এখন ঠিক আছে? হ্যালো, হ্যাঁ ঠিক আছে. এমন একটি ক্ষেত্রফল যেখানে বিল্ট আপ সাইট রয়েছে, এরকম পাঁচটি ক্রাইটেরিয়ার ভিত্তিতে আরবান সেন্টারকে ডিফাইন করা হয়েছে ইন্ডিয়ান সেন্সাসে।
আবার 2011 সেন্সাসে বা 1991 সেন্সাসে আরবান এরিয়াকে ডিফাইন করা হয়েছে এভাবে, এমন একটি ক্ষেত্রফল যেখানে মিউনিসিপ্যালিটি থাকবে। এখন কি ভালো শোনা যাচ্ছে দীপাঞ্জনা? হ্যালো, হ্যাঁ, এখন এখন কি? বেটার বেটার বেটার। আমার তার মানে হেডফোনটার মধ্যে প্রবলেম আছে। হ্যাঁ, হতে পারে। হ্যাঁ, এমন একটি ক্ষেত্রফল যেখানে মিউনিসিপ্যালিটি থাকবে, মিউনিসিপ্যালিটি কর্পোরেশন থাকতে বা থাকতে পারে, অথবা ক্যান্টনমেন্ট এরিয়া থাকবে, অথবা নোটিফাইড টাউন এরিয়া কমিটি থাকবে। আরবান এরিয়া এমন একটি এলাকা যেখানে মোট জনসংখ্যা ন্যূনতম 5,000 হতে হবে, মোট জনসংখ্যার 75% মেল, মেইন ওয়ার্কিং পপুলেশন এনগেজড ইন নন এগ্রিকালচারাল অ্যাক্টিভিটিস আর পার্সুইটস, মানে যারা পুরুষ কর্মচারী আছে তাদের 75%-এর উপর অকৃষি কাজে নিযুক্ত থাকতে হবে, এবং ডেন্সিটি অফ পপুলেশন অ্যাটলিস্ট 400 পার্সনস পার স্কোয়ার কিলোমিটার, প্রতি বর্গ কিলোমিটারে 400 জন মানুষের বেশি জনঘনত্ব হতে হবে। সো দেয়ার আর সেভারাল ক্লাসিফিকেশনস ফর ডিফাইনিং আরবান প্লেসেস, অ্যান্ড টুডে উই উইল ডিসকাস অ্যাবাউট দ্য আরবান ক্লাসিফিকেশন অন দ্য বেসিস অফ ফাংশনস। সো আরবান সেন্টার্স ভ্যারি দেয়ার ফাংশনস, লোকেশন, সাইজ অ্যান্ড ইন দেয়ার সোশ্যাল কম্পোজিশন, কালচার অ্যান্ড হেরিটেজ অলসো। দেয়ার আর সেভারাল মেথডস অ্যান্ড ওয়েজ অ্যান্ড মিন্স টু ক্লাসিফাই আরবান সেন্টার্স। আউট অফ দিস বেসিস অফ ক্লাসিফিকেশন, দ্য ভেরিয়েবল অফ ফাংশন ইজ ওয়াইডলি অ্যাকসেপ্টেড অ্যান্ড রিলায়েবল মেথড অফ ডিফাইনিং আরবান প্লেসেস। তার মানে আরবান কে ক্লাসিফিকেশন করার জন্য, কোন একটি শহরকে শ্রেণীবিভাগ করার জন্য অনেকগুলো পদ্ধতি রয়েছে, তার মধ্যে শহরের কার্যাবলী একটি অন্যতম গুরুত্বপূর্ণ নিয়ন্ত্রক বা প্রভাবক। বিভিন্ন ব্যক্তি বিভিন্ন সময় শহরকে সংজ্ঞায়িত করেছে, যেমন 1921 সালে এম আরাসু শহরকে 6টি ভাগে ভাগ করেছেন এবং 21টি মানে 28টি উপভাগে ভাগ করেছেন। জন সি ডি হ্যারিস ইন হিজ পেপার এ ফাংশনাল ক্লাসিফিকেশন অফ সিটিজ ইন ইউনাইটেড স্টেটস হ্যাভ ক্লাসিফাইড আরবান সেন্টার্স। হাওয়ার্ড নেলসন ক্লাসিফাইড আরবান সেন্টার বেসড অন স্ট্যাটিস্টিক্স অ্যান্ড দ্যাট ইজ মিন অ্যান্ড এইচডি, অ্যান্ড দিস ইজ আওয়ার টুডেজ টপিক, হাওয়ার্ড নেলসনস ক্লাসিফিকেশন অফ আরবান সেন্টার্স। ইন ইন্ডিয়া অমৃতলাল ইন 1959 ইউজড লোকেশন কোশেন্ট, ইট ইজ অলসো এ ম্যাথামেটিক্যাল ক্যালকুলেশন টু ডিটারমাইন দ্য ফাংশনাল ক্লাসিফিকেশন অফ ক্লাস ওয়ান সিটিজ। অ্যাজ ইউ নো দ্য ইন্ডিয়ান আরবান সেন্টার্স আর ক্লাসিফাইড অ্যাজ ইন ইন টু সিক্স টাইপস, দ্যাট ইজ ক্লাস ওয়ান টু ক্লাস সিক্স টাইপস অফ আরবান সিটিজ ইন ইন্ডিয়া, অ্যান্ড অমৃতল হ্যাজ টেকেন ইন টু কনসিডারেশন অনলি ক্লাস ওয়ান সিটিজ ইন 1959। ইন দ্যাট টাইম দেয়ার আর লিমিটেড নাম্বার অফ ক্লাস ওয়ান সিটিজ, বাট টু নাও ডেজ দেয়ার আর অ্যাট লিস্ট 58, আই থিঙ্ক 58 ক্লাস ওয়ান সিটিজ ইন ইন্ডিয়া। কাজী আহমেদ ইন 1965 ইউজড 62 ভেরিয়েবলস টু ক্লাসিফাই 102 আরবান ইন্ডিয়ান সিটিজ অন দ্য বেসিস অফ দেয়ার ফাংশনস। ভেরিয়েবলস মানে তারা চলক নিয়েছিলেন, কতগুলো ক্রাইটেরিয়া নিয়েছিলেন, যেমন জনবসতির ঘনত্ব, রুম ডেন্সিটি, হাউজিং ক্যাপাসিটি, এরকম বিভিন্ন ধরনের ক্যাটেগরি ভেরিয়েবল বা চলক তারা নিয়েছিলেন কাজী আহমেদ 1965 সালে। অ্যান্ড অশোক মিত্র ইজ ওয়াজ দ্য রিনাউন্ড পার্সন হু হ্যাজ ক্লাসিফাইড আরবান সেন্টার্স অন দ্য বেসিস অফ ফাংশনস। হি হ্যাজ ক্লাসিফাইড আরবান সেন্টার ইন 1971 অ্যাজ ওয়েল অ্যাজ ইন 1973, অ্যান্ড হি ইউজড 7 ক্যাটাগরিজ অফ ওয়ার্কার্স, হি হ্যাজ টেকেন 7 ক্যাটাগরিজ অফ ওয়ার্কার্স অ্যান্ড গ্রুপ
as variables grouped into three major functional types, such as manufacturing, trade, transport, and services. অর্থাৎ তিনি সাত ধরনের কর্মচারীকে যারা কাজ করে তাদেরকে নিয়েছিলেন এবং তাদেরকে তিনটি ভাগে ভাগ করেছেন, যারা শহরে বসবাস করে, যারা বিভিন্ন শিল্প কাজে নিযুক্ত থাকে, ব্যবসা বাণিজ্যে এবং পরিবহন ও পরিষেবা কাজে নিযুক্ত থাকে। এই ধরনের তিন ধরনের কার্যাবলীর ভিত্তিতে ইন্ডিয়ান আরবান সেন্টারকে ক্লাসিফাই করেছিলেন অশোক মিত্র 1971 এবং 73 সালে। সো হেয়ার ইউ ক্যান সি দা হাওয়ার্ড নেলসনস ক্লাসিফিকেশন অফ আরবান সেন্টারস। নেলসনস রিমুভ দ্য শর্টকামিংস অফ দ্য আর্লিয়ার ক্লাসিফিকেশন বেসড অন দ্য অবজেক্টিভিটি অফ দ্য টাইপস অফ ওয়ার্কার্স। অর্থাৎ এর আগে আরো যে মানুষগুলো আরবান ক্লাসিফিকেশন করেছিলেন তারা কিছু মানুষের কর্মক্ষেত্রকে বা কাজের ধরনকে নেওয়ার চেষ্টা করেছিলেন নৈবর্তিক ভাবে, অবজেক্টিভ অবজেক্টিভিটি মানে নৈবর্তিকতা নিয়েছিলেন। সো ইন হিজ পেপার এ সার্ভিস ক্লাসিফিকেশন অফ আমেরিকান সিটিজ ইন 1955 হ্যাজ টেকেন মেজর ইন্ডাস্ট্রি গ্রুপস অ্যাজ লিস্টেড ইন দ্য 1950 সেন্সাস অফ পপুলেশন ফর স্ট্যান্ডার্ড আরবান মেট্রোপলিটন এরিয়াস আরবানাইজড এরিয়াস অ্যান্ড আরবান প্লেসেস অফ 10,000 অর মোর পপুলেশন। অর্থাৎ হাওয়ার্ড নেলসন 1955 সালে বিভিন্ন ধরনের শহরের, শহর বলতে এমন শহর যেখানে ন্যূনতম 10,000 জন লোক বসবাস করে, যেগুলিতে মেট্রোপলিটন এরিয়া রয়েছে অথবা নগরায়িত ক্ষেত্র আমেরিকান যুক্তরাষ্ট্রের, সেই সব এলাকাগুলোকে ইনি নিয়ে ক্লাসিফিকেশন করেছিলেন 1950 সালে যে সেন্সাস, সেই সেন্সাসের ভিত্তিতে 1955 সালে একটি পেপার লিখেছিলেন, রিসার্চ পেপার আর্টিকেলস। অ্যান্ড হি অমিটেড দ্য লিটল সিগনিফিক্যান্স গ্রুপস লাইক এগ্রিকালচার অ্যান্ড কনস্ট্রাকশন অ্যান্ড ফাইনালি অ্যারাইভড অ্যাট দ্য 9 অ্যাক্টিভিটি গ্রুপস সাচ অ্যাজ ম্যানুফ্যাকচারিং, যারা শিল্প কাজে নিযুক্ত থাকে, রিটেল বা খুচরো ব্যবসার সঙ্গে যুক্ত, প্রফেশনাল সার্ভিসেস যারা পরিষেবা দেয়, হোলসেল পাইকারি ব্যবসা করে, পার্সোনাল সার্ভিস ব্যক্তিগত পরিষেবা প্রদানকারী, আধিকারিক ট্রান্সপোর্ট অ্যান্ড কমিউনিকেশন পরিবহন এবং যোগাযোগ ব্যবস্থা, ফিনান্স মানে অর্থমূলক ব্যবস্থা যেমন ব্যাংকিং সেক্টর, ইন্স্যুরেন্স যেমন জীবন বিমা, রিয়েল এস্টেট, রিয়েল এস্টেট মানে যারা বিভিন্ন ধরনের নগরায়ন করতে গেলে যেসব আবাসন তৈরি করে, আবাসন ব্যবসায়ের সঙ্গে যুক্ত যারা, এবং মাইনিং মানে খনন কাজে নিযুক্ত ব্যক্তি, এরকম 9টি কাজের ধরনকে তিনি নিয়েছিলেন। অর্থাৎ আমি প্রথমেই বলেছিলাম যে শহর এমন একটি ক্ষেত্র যেখানে অন্তত পক্ষে 75% মানুষ অকৃষি কাজে নিযুক্ত থাকবে, সেই জন্য হি হ্যাজ অমিটেড এগ্রিকালচারাল অ্যান্ড কনস্ট্রাকশন ওয়ার্কার, নিয়োগ কার্যে যুক্ত এই বিষয়টাকে উনি বাদ দিয়েছিলেন। এবং আমি যে কথাগুলো বললাম, 9টি ম্যানুফ্যাকচারিং, রিটেল, প্রফেশনাল সার্ভিস, হোলসেল, পার্সোনাল সার্ভিস, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, ট্রান্সপোর্ট অ্যান্ড কমিউনিকেশন, ফিনান্স, ইন্স্যুরেন্স, রিয়েল এস্টেট অ্যান্ড মাইনিং, এই 9 ধরনের কাজকে উনি কনসিডার করেছিলেন। He did find a definite tendency for the percentage of employed in some activities and vary with city size. অর্থাৎ নগরের আয়তন যত পরিবর্তিত হয় তাহলে এই 9 ধরনের কাজের ধরনেরও পরিবর্তন হতে থাকে, সেটা উনি লক্ষ্য করেছিলেন। ফলে দ্য কোশ্চেন হোয়েন এ সিটি ইজ এ সিটি স্পেশালাইজড, অর্থাৎ কখন একটি শহর বিশেষায়িত হবে, অর্থাৎ সে প্রফেশনাল সার্ভিসে বিশেষায়িত নাকি হোলসেলে বিশেষায়িত নাকি ম্যানুফ্যাকচারিং এ নাকি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে বিশেষায়িত, সেই বিষয়টা উনি তদারক করেছিলেন এবং বোঝার চেষ্টা করেছিলেন। অ্যান্ড ওয়াজ সলভ বাই ইউজিং স্ট্যাটিস্টিক্যাল টেকনিক দ্যাট ইজ মিন অ্যান্ড স্ট্যান্ডার্ড ডেভিশন।
এই সমস্যা সমাধানের জন্য কোন শহর কোন কাজে বিশেষত্ব লাভ করবে তার জন্য তিনি গড় এবং সম্মুখ বিচ্যুতির ব্যবহার করেছিলেন। সো দেন ইউ নিড টু নো দা হোয়াট ইজ ডমিনেট অ্যান্ড ডিস্টিংটিভ অ্যানালাইসিস। Dominant and distinctive analysis is an important technique to study and or identify the dominant and distinctive attributes from the group of attributes in a particular region or area. This analysis is mainly used in the field of urban geography, industrial geography, and agricultural geography also. So in this definition that there are several works, as I have mentioned, and as mentioned by Nelson, that at least 9 activities are there in any American cities. So, সেগুলোকে উনি কি করেছিলেন, যেটা হলো ডমিনেন্ট কোনটা হবে, যার পার্সেন্টেজটা সব থেকে বেশি, যে কাজটি সব থেকে বেশি পর্যবেক্ষণ করা গেছে, সেটা হলো ডমিনেন্ট। আর ডিস্টিংটিভ এর জন্য উনি কিন্তু পরবর্তীকালে যে কোন শহর বিশেষায়িত হয়েছে নাকি হয়নি তার জন্য উনি কিন্তু পরবর্তীকালে পরের ধাপেই মিন এবং এসডি ব্যবহার করেছিলেন। যেমন একটি উদাহরণ বলা হয়েছে, ডমিনেন্স অ্যান্ড ডিস্টিংটিভ অফ এ ডিফারেন্ট ক্রপ প্রোডাকশন ইন এন এরিয়া অর ওয়ার্কার্স এনগেজড ইন ডিফারেন্ট টাইপস অফ অ্যাক্টিভিটিস অফ এন এরিয়া। যেমন আমি যদি বলি একটি শহরে 78% মানুষ চাকরির সঙ্গে যুক্ত, অর্থাৎ সার্ভিসের সঙ্গে যুক্ত, পরিষেবার সঙ্গে যুক্ত, তাহলে ডমিনেন্ট ওয়ার্ক হলো সার্ভিস। তাহলে আদার ওয়ার্কার্স মে বি আদার ওয়ার্কার্স সাচ অ্যাজ হাউস হোল্ড ইন্ডাস্ট্রি, এগ্রিকালচারাল অ্যাক্টিভিটিস, রিটেল, বিজনেস, ইন্স্যুরেন্স, দেয়ার আর সেভারাল আদার ডমিনেন্ট আদার ফ্যাক্টরস। এখানে দেখা যাচ্ছে যে যে কাজটি সব থেকে বেশি করা হয় হাইয়েস্ট পার্সেন্টেজ, সেই কাজটি হলো ডমিনেন্ট। আর ডিস্টিংটিভটা আমরা পরে দেখছি। সো হোয়াট ইজ ডিস্টিংটিভ? অ্যাজ আই হ্যাভ মেনশনড দ্যাট নেলসন ইউজড দ্য মিন অ্যান্ড স্ট্যান্ডার্ড ডেভিয়েশন ফর হিজ ক্যালকুলেশন। Nelson considered any function having percentage of workers greater than arithmetic mean plus one standard deviation as the benchmark for being considered as a distinctive function. Nelson কি করেছিলেন? Mean plus one SD থেকে mean plus two SD পর্যন্ত কে first order বিশেষায়িত কাজের classification করেছিলেন। Bar x মানে mean to 2 SD, মানে স্ট্যান্ডার্ড ডেভিয়েশন টু মিন টু 3 SD কে সেকেন্ড অর্ডার ডিস্টিংটিভ এর কথা বলেছিলেন, এবং মিন প্লাস 3 SD ভ্যালু যদি হয় তাহলে থার্ড অর্ডার কে বিশেষায়িত করা হয়েছে, মানে অতি উচ্চ মাত্রায় বিশেষায়িত হয়েছে। তো এই ফর্মুলাটা উনি রেঞ্জটাকে ব্যবহার করেছেন, এটা একটা ক্লাস, মিন থেকে 1 SD, মিন থেকে 2 SD, মিন টু 2 SD থেকে মিন 3 SD, এই ক্যালকুলেশনটি উনি ব্যবহার করেছিলেন। সো ডিস্টিংটিভনেস ইজ এ ক্যারেক্টার হুইচ মেক্স অ্যান এরিয়া অর রিজিয়ন ডিফারেন্ট ফ্রম আদার্স। নেলসন অ্যান আরবান জিওগ্রাফার অ্যাটেম্পটেড টু মেজার ডিস্টিংটিভনেস অফ আর ফাংশনস অফ ইন্ডাস্ট্রিয়াল ক্যাটাগরি অফ ওয়ার্কার্স ইন ডিফারেন্ট আরবান সেন্টার্স। অর্থাৎ ইনি অবশ্যই একজন পৌর ভূগোলবিদ ছিলেন, এবং তিনি অন্য শহর থেকে আরেকটি শহর কিভাবে পার্থক্যকৃত করা যায় সেই কথাটা উনি তার গবেষণায় তুলে ধরেছিলেন। সো ইন দ্য ক্যালকুলেশন অফ ডিস্টিংটিভ ফাংশন নেলসন ইউজড মিন অ্যান্ড এসডি। সো উই নিড টু নো অ্যাবাউট হোয়াট ইজ মিন অ্যান্ড অ্যাজ ওয়েল অ্যাজ হোয়াট ইজ স্ট্যান্ডার্ড ডেভিয়েশন। As you know, I think you taught in your second semester that
there is central tendency, the value which tend to central of any measure, that is called central tendency or madhya prabonata. So mean, median, mode are the three measures of central tendency. Again, mean has also classified into arithmetic mean, geometric mean, and harmonic mean. In this calculation, Nelson used arithmetic mean, and it is obviously is an easiest and most commonly used measure of central tendency, and simply referred to an average. It is denoted by bar x. অর্থাৎ সমজাতীয় রাশিমালার অন্তর্ভুক্ত রাশিগুলোর সমষ্টিকে রাশির মোট সংখ্যা দ্বারা ভাগ করলে প্রাপ্ত ভাগফলকে গড় বা মিন বলে। তোমরা সবাই জানো, জানো না গড় কাকে বলে? Yes sir. এটা তো সোজা জিনিস, তাই না? Yes sir. এটা যা এরকম শিখেছিলে তোমরা। সমজাতীয় রাশিমালার অন্তর্ভুক্ত রাশিগুলির সমষ্টিকে মোট রাশির সংখ্যা দ্বারা ভাগ করলে প্রাপ্ত ভাগফলকে গড় বা মিন বলে। সো দ্য মিন ইজ ফাউন্ড বাই অ্যাডিং অল দ্য নাম্বারস টুগেদার অ্যান্ড ডিভাইডিং বাই দ্য নাম্বারস অফ আইটেমস ইন দ্য সেট। সাপোজ এখানে পাঁচটি সংখ্যা আছে, দশ, দশ, বিশ, চল্লিশ, সত্তর, পাঁচটি যোগ করে পাঁচ দিয়ে ভাগ করলে গড় পাওয়া গেলে তিরিশ। এটা একদম ইজি মেথড। But in statistics, there are several formulae for determining arithmetic mean. You know that when I have taken class in my undergraduate section, that I have mentioned that there are three types of statistical series. One is individual series, another is discrete series, and third one is the continuous series. তোমরা কি জানো এগুলো ইন্ডিভিজুয়াল সিরিজ কোনগুলো জানো? বলো, কথা বলো, তাহলে আমি। হ্যাঁ স্যার, জানি। ইন্ডিভিজুয়াল সিরিজ যখন কোনো ভ্যালু শুধু থাকে, কোনো ফ্রিকোয়েন্সি থাকে না, তার ফর্মুলা হলো বার এক্স বাই এন, সামেশন এক্স বাই এন। যখন ডিসক্রিট থাকবে, অর্থাৎ সিঙ্গেল ভ্যালু ভ্যালু থাকবে, তার সঙ্গে ফ্রিকোয়েন্সি থাকবে, তখন সামেশন এফ এক্স বাই এন। And individual continuous series এ দুটি মেথড আছে, দুটি সূত্র আছে, একটা হলো ডাইরেক্ট মেথড, একটা হলো শর্টকাট মেথড। হোয়াট এভার বাই দ্য ফর্মুলে দ্য রেজাল্ট মাস্ট বি সেম, ডাইরেক্ট মেথডে হোক আর শর্টকাট মেথডে হোক, তোমাদের রেজাল্ট কিন্তু একই হতে হবে। জানো এই সূত্রগুলো, সামেশন এফ এস বাই এন? Yes sir. Yes sir. A plus summation FD by N into I, where summation FD is the sum of deviation of mid value from assumed mean multiplied by the frequency. A holo assumed mean, holo mask and eta dhortam na, cluster, and I is the interval, class interval. Next is the, you have to know about the standard deviation. স্ট্যান্ডার্ড ডেভিয়েশন ইজ দ্য হলো সম্মুখ বা প্রমাণ বিচ্যুতি। দেন হোয়াট ইজ দ্য ডেফিনিশন? দ্য স্ট্যান্ডার্ড ডেভিয়েশন ইজ এ স্ট্যাটিস্টিক, মাইন্ড ইট, দিস ইজ দ্য স্ট্যাটিস্টিক, দিস ইজ নট স্ট্যাটিস্টিক্স। স্ট্যাটিস্টিক্স টিক ইজ এ ভ্যালু অবটেন ফ্রম এনি ক্যালকুলেশন ইন স্ট্যাটিস্টিক্স, স্ট্যাটিস্টিক। For this reason, I use the term statistic is a value in any standard statistical calculation that measures the dispersion of the data set relative to its mean and is calculated as the square root of the variance. Variance kake bole? Standard deviation er borgo ke variance bole. তাহলে ভেরিয়েন্সের বর্গমূল করলে আমরা স্ট্যান্ডার্ড ডেভিয়েশন পেতে পারি। অ্যান্ড স্ট্যান্ডার্ড ডেভিয়েশন ইজ
the one of the best measure of dispersion. Dispersion মানে বিচ্যুতি, অর্থাৎ কোন ভ্যালু গড় থেকে কতটা সরে গেছে তাকে বলা হয় dispersion বা বিচ্যুতি. There are several methods for measuring dispersion, that is mean deviation, standard deviation, and also Lorentz curve is a one kind of dispersion. Lorentz curve is the graphical method of measuring dispersion. Nojrul, problem hoche ora student ra bhalo shunte pacche na, tomar sound kono shomoy asche kono shomoy bhalo asche na. মনে হয় না, কারণ হলো যারা সবারই কি একই বক্তব্য, তোমরা বলো তো. দীপাঞ্জন, আই থিঙ্ক যারা শুনতে পাচ্ছে না তাদের ওখানে নেটওয়ার্কের ইস্যু রয়েছে. হ্যাঁ তাই হবে তাহলে, ঠিকই আছে, কারণ আমি মোটামুটি ক্লিয়ারই শুনতে পাচ্ছি, আমার কোনো প্রবলেম নেই. আমার বাড়িতে নেটওয়ার্ক ভালো এবং আমি শোনা তো যাওয়া উচিত. হ্যাঁ তোমার তো ভালো নেই, ব্রডব্যান্ড ইউজ করো, তোমার তো ভালোই. ব্রডব্যান্ড ইউজ না, ব্রডব্যান্ড করি না, যাই হোক আমার নেটওয়ার্ক ভালো আছে, কোনো প্রবলেম নেই. তাহলে তাদেরকে একটু জায়গা, তুমি কন্টিনিউ করো, তাহলে অসুবিধে নেই কোনো. হ্যাঁ যাদের শুনতে অসুবিধা আছে তারা জায়গাগুলো একটু চেঞ্জ করো, বা কারো যদি শুনতে অসুবিধা তারা আমাকে কথা বলো যে স্যার শুনতে পাচ্ছি না. ঠিক আছে তুমি কন্টিনিউ করো, আমার মনে হয় এটা ওদের নিজস্ব প্রবলেম. সো স্ট্যান্ডার্ড ডেভিয়েশন ইজ ওয়ান অফ দা বেস্ট মেজার, অ্যাবসলিউট মেজার অফ ডিসপারশন অফ এ সেট অফ ডেটা ফ্রম ইটস মিন. অর্থাৎ গড় থেকে কতটা সরে গেছে কোনো, সেটা পজিটিভ দিকে সরতে পারে অথবা নেগেটিভ দিকে সরতে পারে, যাই হোক না কেন তাকে পরিমাপ করার জন্য প্রধানতম একটি বা ভালো একটি পরিমাপ হলো স্ট্যান্ডার্ড ডেভিয়েশন. সো স্ট্যান্ডার্ড ডেভিয়েশন ইজ দা স্কোয়ার রুট অফ দা অ্যারিথমেটিক অ্যাভারেজ অফ দা স্কোয়ার অফ অল দা ডেভিয়েশন টেকেন ফ্রম মিন. দিস ইজ অ্যাকচুয়ালি দা ডেফিনেশন. স্ট্যান্ডার্ড ডেভিয়েশন ইজ দা স্কোয়ার রুট অফ দা অ্যারিথমেটিক অ্যাভারেজ of the square of all the deviations taken from mean. মানে মিন থেকে x minus bar x করলে পাওয়া যায় d, তাহলে d এর সঙ্গে আবার ফ্রিকোয়েন্সি মাল্টিপ্লাই করার পর না, d এর আবার করতে হয় কি, d যেহেতু একটি ডিফারেন্স তাহলে x minus bar x করলে আমরা পাই ডেভিয়েশন বা d, স্মল d পাই. সেই ডেভিয়েশনটা প্লাস বা মাইনাস হতে পারে, সেজন্য আমরা কি করা হয় এই ডেভিয়েশনটাকে ডিটাকে স্কোয়ার করে প্লাস মাইনাসটাকে সরিয়ে দিই, সেই ডি স্কোয়ারের সঙ্গে ফ্রিকোয়েন্সি গুণ করা হয়, করার পর আবার তাকে রুট করা হয়, রুট করে টোটাল নাম্বার অফ অবজারভেশন দিয়ে ভাগ করা হয়। মানে এটা সংজ্ঞাটা একটু জটিল, সংক্ষেপে আমরা বলি রুট মিন স্কোয়ার ডেভিয়েশন, ইট ইজ ডিফাইন্ড ইন অ্যাজ ইন শর্ট রুট মিন স্কোয়ার ডেভিয়েশন, ইট ইজ ডিনোটেড বাই গ্রিক স্মল লেটার সিগমা। তোমরা জানবে যে আমাদের এই যে বিভিন্ন ধরনের যে করোনা ভাইরাস হলো না, সেগুলোকে প্রথমে তো বিভিন্ন বড় বড় নাম দেওয়া হচ্ছিল, সেই নামগুলো মানুষের বুঝতে পারা অসুবিধা হচ্ছিল, তখন ওই জন্য আলফা বিটা গামা তারপরে ডেল্টা বিভিন্ন ভাবে নাম দেওয়া হচ্ছিল, গ্রিক লেটারে দেওয়া হচ্ছিল। এখন বর্তমানে যে ভেরিয়েন্ট বা বিভিন্ন ধরন করোনা ভাইরাসের যে বিবর্তিত রূপ সেটাকে বলা হয়েছে ওমিক্রন। ওমিক্রনটা হলো গ্রিক লেটার ও। ওমিক্রনের আগে দুটি ওয়ার্ড ছিল, একটা হলো নিউ আর একটা ছিল সাই। নিউ মানে নিউ নতুন মনে হতে পারে, এই জন্য এনটাকে বাদ দেওয়া হয়েছে। আবার এক্স আই, এই এক্স আই কে গ্রিক লেটার বলা হয় সাই, মানে এর সঙ্গে আবার শি জিনপিং এর চীনের প্রেসিডেন্টের নামের মিলে যাচ্ছিল, ওই জন্য ওটা বাদ, তারপরে লেটারটাকে ওমিক্রন নেওয়া হয়েছে।
তেমনি ম্যাথামেটিক্সে বিভিন্ন গ্রিক লেটার সিম্বল হিসেবে ব্যবহার করা হয়। ইন স্ট্যান্ডার্ড ডেভিয়েশন উই ইউজড সিগমা, স্মল সিগমা, ইংরেজিতে যেমন স্মল লেটার ক্যাপিটাল লেটার রয়েছে, গ্রিক লেটারও তেমন রয়েছে। দিস ইজ দ্য স্মল সিগমা। আর সামেশন সিম্বল, দিস ইজ দ্য গ্রিক ক্যাপিটাল আর গ্রিক ক্যাপিটাল লেটার, ক্যাপিটাল গ্রিক লেটার সিগমা, এটা সরি এটা যে স্মল সিগমা লেটার। আর একটা কথা মাথায় রাখতে হবে, যখন আমরা স্ট্যাটিস্টিক্স এমন একটা বিষয় যেখানে আমাদের স্যাম্পল নেওয়া হয়, স্যাম্পল সার্ভে করা হয়, একটা হলো স্যাম্পল আর একটা হলো পপুলেশন বা সমগ্র, ইউনিভার্স বা পপুলেশন বলা হয় সমগ্র। যখন আমরা সমগ্রকে স্ট্যান্ডার্ড ডেভিয়েশন বার করব তখন তাকে আমরা এসডি, সংক্ষেপে এসডি বলি বা এস এস লেটার ব্যবহার করি। কিন্তু যদি স্যাম্পল থেকে করা হয় তখন তাকে বলা হচ্ছে সিগমা ব্যবহার করা হয়। যাই হোক, ইট ওয়াজ ফার্স্ট ইউজড বাই কার্ল পিয়ারসন ইন 1893, 1893 সালে কার্ল পিয়ারসন স্ট্যান্ডার্ড ডেভিয়েশনটি আবিষ্কার করেছিল। স্ট্যান্ডার্ড ডেভিয়েশন ইজ দ্য মেজার অফ ডিসপারশন অফ এ সেট অফ ডেটা ফ্রম ইটস মিন। সো ইট মেজার দ্য অ্যাবসোলুট ভেরিয়েবিলিটি অফ এ ডিস্ট্রিবিউশন। হায়ার দ্য ডিসপারশন অর ভেরিয়েবিলিটি, দ্য গ্রেটার দ্য স্ট্যান্ডার্ড ডেভিয়েশন অ্যান্ড গ্রেটার উইল বি দ্য ম্যাগনিচিউড অফ ডেভিয়েশন। অর্থাৎ এসডির মান যত বেশি হবে তত গড় থেকে ততটা সরে যাবে। যেমন আমি যদি বলি একটি ক্লাসে গড় জিওগ্রাফিতে গড় মার্কস হলো 55, কিন্তু এসডি হলো 5.6, অর্থাৎ হাইয়েস্ট এবং লোয়েস্ট এবং ইন মিডল এর যে ভ্যালু গুলো আছে তাদের সঙ্গে প্রত্যেকের সঙ্গে অ্যাভারেজ থেকে গড়ে অ্যাভারেজের থেকে সরেছে কত, 5.6, মানে মান ভ্যারি করেছে। অর্থাৎ হাইয়েস্ট আর লোয়েস্ট এর মধ্যে তফাৎ আছে। এই এসডি এর মান যত বেশি হবে তত ডিসপারশনটা বেশি, ক্লাসে ছাত্রদের সবার সমমান নেই, এটা বুঝি। তাহলে সংজ্ঞায় কি বলি আমরা, গড় থেকে বিচ্যুতির বর্গ সমষ্টির গড়ের বর্গমূলকে সম্মক বা প্রমিত বিচ্যুতি বলে। গড় থেকে বিচ্যুতির বর্গ সমষ্টির গড়ের বর্গমূলকে সম্মক বা প্রমিত বিচ্যুতি বলে। এই বিচ্যুতি পুরোপুরি গাণিতিক নিয়মে করা হয় এবং ইহা একটি পরিমার্জিত পরিশোধিত বিচ্যুতি। দেয়ার আর সেভারাল ফর্মুলে, ফর্মুলার বহু বচন হলো ফর্মুলি। এক নাম্বার হলো ইন্ডিভিজুয়াল সিরিজের ফর্মুলা হলো সামেশন ডি স্কোয়ার বাই এন, ডিসক্রিট সিরিজে সামেশন এফ ডি স্কোয়ার বাই এন রুট ওভার সামেশন এফ ডি স্কোয়ার বাই এন, আর কন্টিনিউয়াস সিরিজে শর্টকাট মেথডের ফর্মুলা ইন্টারভ্যাল ইন্টু রুট ওভার সামেশন এফ ডি স্কোয়ার বাই এন মাইনাস সামেশন ফার্স্ট ব্র্যাকেট সামেশন এফ ডি বাই এন রুট স্কোয়ার। এই সূত্র নিশ্চয়ই দেখেছো তোমরা, এই সূত্রগুলো জানো না? এগুলো জানা ছিল কিন্তু। সো আই এম নাও আই এম গোয়িং টু ক্যালকুলেশন পার্ট। And I will provide this calculation to your madam and madam will share with you. Okay, look at this. Nelson's dominant and distinctive function, and this is the data set. I think it is clearly visible with you. Yes sir. Yes sir. Tumra dui angul diye ওই মোবাইলে স্ক্রিনে দেখো একটা স্কোয়ার, ছোট্ট একটা স্কোয়ার শেপ আছে,
কাটা কাটা স্কোয়ার সেখানে টাচ করলে তোমার স্ক্রিনটা বড় হয়ে যাবে। আবার তোমরা যদি স্ক্রিনটা রোটেশন করে নিতে চাও সেটাও করতে পারো, অথবা দুই আঙ্গুল দিয়ে টানলে তোমাদের স্ক্রিনটা বড় করে দেখাবে, যেটাগুলো দেখতে পারবে, নাহলে চোখে পড়বে না। বুঝতে পারলে কথাটা? তোমার জাস্ট মোবাইলে স্ক্রিনে দেখো একটা ছোট্ট একটা স্কোয়ার আছে নামের নামগুলোর উপরে, কাটা কাটা স্কোয়ার, একটা ছোট্ট বর্গক্ষেত্র আছে দেখো ডান দিকে, আমার স্ক্রিনটা নিচে দেখো, স্কোয়ার দেখতে পাচ্ছো? হ্যাঁ স্যার করেছি। ওই স্কোয়ারটাকে টাচ করলে তোমার স্ক্রিনটা বড় হয়ে যাবে, মানে ওই তোমার নামগুলো মানে ভিতরে প্রবেশ করে যাবে। তখন আবার তুমি যদি মোবাইলটাকে রোটেট করে নিতে চাও, রোটেট বলতে তুমি যদি ওই মানে ল্যান্ডস্কেপ মোডে নেবে, এখন তো তুমি দেখতে পাচ্ছ পোর্ট্রেট মোডে ছোট স্ক্রিনে, ছবি তোলার সময় তোমরা তো ছবি তোলো না ক্যামেরায় মোবাইলটাকে পাশাপাশি করে, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, মোবাইল থেকে স্ক্রিনটাকে টেনে তুমি দেখবে একটা রোটেশনের জন্য একটা ইয়ে আছে, রোটেট অফ রোটেট অন করা আছে, হ্যাঁ স্যার, সেটাকে অন করে নিয়ে মোবাইল থেকে একটু ঘোরালেই তোমার স্ক্রিনটা বড় হয়ে যাবে। এবং তারপর দুই আঙ্গুল দিয়ে টানলে স্ক্রিনটা অনেক বড়, একটু করে বড় দেখা যাবে, লেখাগুলো বড় করা যাবে যতটা বড় করতে চাও। আমি বুঝাতে পেরেছি কথাটা? হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার করেছি। হ্যাঁ, তো দিস ইজ দ্য ডেটা সেট ফর ক্যালকুলেশন অফ ডমিনেন্ট ডিস্টিংক্টিভ ফাংশন। টোটাল ওয়ার্কার্স দেওয়া আছে এখানে, কাল্টিভেটর, এজি লেবারার মানে এগ্রিকালচার কৃষিকাজে নিযুক্ত শ্রমিক, হাউস হোল্ড ইন্ডাস্ট্রি মানে কুটির শিল্প, সার্ভিস এবং আদার্স। আমি 5টি ডেটা সেট নিয়েছি কুচবিহারের 6টি মিউনিসিপ্যালিটি এরিয়ায়। কুচবিহারের মহকুমা কিন্তু 5টি, কিন্তু পৌরসভা আছে 6টি। কুচবিহার সদর দিনহাটা, মাথাভাঙ্গা, মেঘলিগঞ্জ, হলদিবাড়ি, এই মেঘলিগঞ্জটা এখন টাউন হয়ে গেছে, অর্থাৎ ফাইভ মানে জনসংখ্যা 5,000-এর বেশি হয়ে গেছে এবং ক্লাস 6 সিটি হিসেবে গণ্য হয়েছে। বুঝতে পারলে? এখানে তাহলে দেখা যাচ্ছে যে এই ডেটা সেটটা আমি সেন্সাস হ্যান্ডবুক থেকে নিয়েছি। নেওয়ার পরে প্রথম আমাদের কি করতে হবে, যে আমাদের ডিটারমিনেশন টেবিল 1, ডিটারমিনেশন অফ ডিগ্রি ভ্যালুজ অফ পাইস, পাই চিত্র করতে হবে, পাই বার্ট। আমি লাস্টে এই ছবিটা দেখাবো তোমাদের, এই ডায়াগ্রামটা দেখাবো, যে এই পাই ডায়াগ্রাম গুলো আঁকতে হবে ম্যাপের মধ্যে, কুচবিহারের ম্যাপের মধ্যে। বুঝতে পারলে? তার জন্য ক্যালকুলেশন করতে হবে, সেই ক্যালকুলেশন গুলো হলো টেবিল 1, ডিটারমিনেশন অফ ডিগ্রি ভ্যালুজ অফ পাইস, এন্ড দিস ইজ দ্য থিটা। ফর্মুলা অফ থিটা ইজ ডিগ্রি ইন্টু ইন্ডিভিজুয়াল আইটেম, ইন্ডিভিজুয়াল আইটেম বলতে এই যে এটা একটা ইন্ডিভিজুয়াল আইটেম, এটা একটা ইন্ডিভিজুয়াল, এটা সবগুলো ইন্ডিভিজুয়াল আইটেম, আর এটা আছে টোটাল। তাহলে যখন ক্যালকুলেশন করতে হবে তখন হরাইজন্টালি আগে করে নিতে হবে, অর্থাৎ এক একটা রো এর জন্য আগে ক্যালকুলেশন শেষ করে পরে রো তে দিতে হবে, অর্থাৎ প্রত্যেক ক্ষেত্রে এই যখন আমি ক্যালকুলেশন করব আমরা, তখন 360 ইনটু ইন্ডিভিজুয়াল আইটেম, ইন্ডিভিজুয়াল আইটেম বলতে এই যে ভ্যালুগুলো, এই ভ্যালুগুলো, এই ভ্যালুগুলো, এই ভ্যালুগুলো, তখন টোটালটা ঠিক টোটালটা থাকবে 27,399। আবার যখনই আমি সেকেন্ড রোতে চলে যাব তখনই কিন্তু এই টোটালটা বদলে যাবে এবং ইন্ডিভিজুয়াল গুলো বদলে যাবে।
তাহলে ক্যালকুলেশনের সময় বারবার কিন্তু একটা রো যখন কাজ করব তখন বারবার আর কিন্তু আমি এই টোটালটা লিখবো না, কারণ রাইট ক্লিক মোবাইলে যে তোমাদের রাইট ক্লিক বা ওই যে রাইট অ্যারো চিহ্ন আছে রিপ্লে অ্যারো, সেটা টিপে এই ইন্ডিভিজুয়াল আইটেমটাকে চেঞ্জ করতে হবে। তাহলে এই অংশটুকু শুধু চেঞ্জ করতে হবে প্রত্যেক রোতে। এইভাবে আমি কিন্তু ডিগ্রি ভ্যালু গুলো বের করেছি। এখানে মনে রাখতে হবে আমি এখানে মিনিট চিহ্নগুলো দেইনি, এই জন্য আমার একটু অসুবিধা হচ্ছিল এক্সেলে। হ্যাঁ আছে দেওয়া, বারবার দিই নেই আর কি। 16°23', 13°30', মনে রাখতে হবে এই সবগুলো যোগ করে যেন 360° হয়। কখনো কখনো দেখা যাবে যে এই সবগুলো মিনিট গুলো যদি তুমি যোগ করো 3, 6, 3, 9, 9, 3, 12, 12, 8, 20, তার মানে মিলে যাওয়ার কথা, শূন্য হতে হবে। যদি দেখা যায় যে 59 হয়েছে তখন কি করবে, লাস্টের দিক থেকে বা তার আগেরটার মধ্যে 1 মিনিট বাড়িয়ে দেবে, মানে জিরো এই একটা সাপোজ যোগ করে 9 পেলাম, তখন কি করব আমি যে মানে 359°59' পেলাম, তখন যে কোনো জায়গায় 1 মিনিট বাড়িয়ে দিতে হবে। বা যদি শেষের দিকে বাড়ালে হয়, সাপোজ কোনো একটা যোগ করে আমি 361° পেলাম, তাহলে 1 মিনিট কোনো জায়গায় 360° 1 মিনিট পেলাম, তাহলে তখন হয়তো কোনো একটা জায়গা থেকে 1 মিনিট কমিয়ে দিতে হবে। সোজা কথায় এইটার যোগফল, এই সবগুলো যোগফল এখানে 360° হতে যাবে। ওকে বুঝেছো কথাটা? হ্যাঁ স্যার। ইয়েস স্যার। তো এটা কি ক্যালকুলেটরে আমার পক্ষে দেখানো একটু অসুবিধা, অনলাইনে আমি দেখানো সম্ভব, আমি ওই ঝামেলাটা যাচ্ছি না। তো আমি আশা করছি যে তোমরা ক্যালকুলেশনটা পারবে এই সূত্র ব্যবহার করে। ইয়েস স্যার পারবো। কারো কি অসুবিধা আছে বলো, তাহলে আমি তাহলে আমি দেখিয়ে দিতে পারি। ক্যালকুলেটর আমার বাড়িতে আছে, জিওগ্রাফি লোকজনের সবার কাছে এগুলো সব যন্ত্রপাতি থাকে। সো নেক্সট ইজ দা টেবিল টু, ডিটারমিনেশন অফ রেডিয়াই অফ প্রপোর্শনাল সার্কেলস। আবার কি করলাম, তাহলে সিরিয়াল নাম্বার আমি 6টা শহরকে নিলাম, টোটাল ওয়ার্কারকে, এই যে টোটাল ওয়ার্কারকে আমাকে নিতে হবে, এই টোটাল ওয়ার্কারটা এখানে আসবে। এবার তারপর ফর্মুলা প্রয়োগ করা হয় যে রুট ওভার ফার্স্ট ব্র্যাকেট টোটাল ওয়ার্কারস ডিভাইডেড বাই পাই ব্র্যাকেট শেষ, এবং এখানে 2 ডেসিমেল পয়েন্ট দশমিকের পর 2 ঘর নিতে হবে। ক্যালকুলেটর থাকলে করে দেখতে পারো, বাড়িতে আছে হাতের কাছে ক্যালকুলেটর, দেখো মিলছে কিনা। হ্যাঁ স্যার। আছে রুটোবার ফার্স্ট ব্র্যাকেট কিন্তু মার দিতেই হবে, না হলে কিন্তু হবে না। ক্যালকুলেটার প্রয়োগ করলে ফার্স্ট রুটোবার এর পরে ফার্স্ট ব্র্যাকেট যদি না দাও তাহলে প্রথমটা রুট হবে, পরেরটা হবে না। বৃত্তের ব্যাসার্ধ হলো আর ইকুয়াল টু রুটোবার টোটাল ওয়ার্কার বাই পাই। পাইটা পাও, ক্যালকুলেটার শিফট টিপে পাই পাওয়া যায়, মিলছে কি দেখো? হ্যাঁ স্যার মিলছে। হ্যাঁ স্যার মিলছে। আমাকে ফিক্স টু করতে হবে, ফিক্স টু কিভাবে করতে হয় জানো? হ্যাঁ স্যার। ডান দিকে মোট 2 বার টিপে ফিক্স কোথায় টিপে তারপর 2 টিপতে হবে, সবাই জানো আর কি। আচ্ছা এবার হলো এইখানে ডিটারমিনেশন অফ স্কেল যে ধরলাম না, এই ধরাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এইটাকে ধরতে গেলে আমি 75 ইউনিটটা আমি কিন্তু মানে মনের খুশিতে নিতে পারি না, এটাকে নেওয়ার সময় অবশ্যই আমাকে ম্যাপ দেখতে হবে। তাহলে এখানে দেখো একটা কথা যে এখানে হাইস্ট আছে অবশ্যই কুচবিহার টাউনে টোটাল ওয়ার্কার্স, এটা ভ্যালু পেয়েছি, আর এর ভ্যালু পেয়েছি,
93.37 তাহলে আমাকে কুচবিহার টাউনের এই ম্যাপটা দেখতে হবে এটা হলো কুচবিহার টাউন মানে কুচবিহার ব্লক 1 আর কুচবিহার ব্লক 2 মিলে হচ্ছে কুচবিহার টাউন এখানে মাথায় রাখতে হবে যে এখানে দুই ধরনের আমি ব্যাস টানতে পারি একটা মানে সব বেশি সবথেকে বড় উপর নিচে একটা পাশাপাশি তাহলে কোন দিকে ব্যাসটা কম এখানে এই ম্যাপটার মধ্যে দেখো স্যার পাশাপাশি হ্যাঁ পাশাপাশি ব্যাসটা কম আমাকে কুচবিহার শহরটাই নিতে হবে যেহেতু ওর রেডিয়াস সব থেকে বড় ছিল তাহলে এখানে ব্যাসটা মেপে দেখতে হবে কত সেমি আছে সাপোজ আমি পেলাম এখানে 1.2 সেন্টিমিটার ব্যাস আছে তাহলে ব্যাসার্ধ কত হবে ব্যাসের অর্ধেক হ্যাঁ 0.6 হবে তাহলে তাহলে আমি এখানে যেদিকে কম সেই ব্যাসটা মেপে নেব নেওয়ার পর আমাকে তার অর্ধেক ব্যাসার্ধটা নিতে হবে ব্যাস বা ব্যাসার্ধ তাহলে আমি এবার ক্যালকুলেশনটা কি জিনিস ডিটারমিনেশন অফ স্কেল লুক অ্যাট দিস ফর্মুলা ডিটারমিনেশন অফ স্কেলের এটা একটা ইউনিভার্সাল নিয়ম হাইস্ট আর ম্যাক্সিমাম ভ্যালু ডিভাইড বাই হোয়াট সেন্টিমিটার লেন্থ উই ওয়ান্ট টু টেক তাহলে এখানে আমাদের ভ্যালুটা কত আছে হাইস্ট আছে 93.37 93.37 এটা হলো ডিভাইডেড বাই আচ্ছা এবার এই যে ম্যাপটাতে দেখো এখানে আমি এখানে ব্যাসার্ধ পেয়েছি 1.2 এক মিনিট আমি এখানে মেপে পেয়েছি ব্যাসার্ধ কত পেয়েছিলাম এটা কিন্তু প্রত্যেকের ম্যাপের অনুযায়ী আলাদা আলাদা হবে হতে পারে কারণ ম্যাপটা যত সাইজ হবে পরীক্ষার সময় তোমাকে যে ম্যাপটা দেওয়া থাকবে তোমাকে সেটাই মেপে দেখতে হবে এখানে তাহলে এখানে আমি পেলাম সাপোজ 1.2 ব্যাসার্ধ কত পেলাম স্যার 1.2 এখন ধরে নিচ্ছি 1.2 পেয়েছি তাহলে 1.2 যদি পাই তাহলে আমি এখানে 1.2 ডিভাইড করব 1.2 ডিভাইড করলাম ডিভাইড করলে কি পাচ্ছি ৭৭.৮১ তাহলে এইটাকে আমি রাউন্ড ফিগার নিচ্ছি কত 75 এটা হলো রাউন্ডেড অফ ইউনিট কেন আমি ইউনিট বললাম কথাটা কারণ আমি যখন ব্যাসার্ধগুলো পেয়েছি এই ব্যাসার্ধগুলো তখন মানে রেডিয়াস হয়ে গেছে যখন কোনো ইউনিট নেই কিন্তু ওই জন্য ইউনিট কথাটা ব্যবহার করলাম তাহলে আমার স্কেল কত 75 ইউনিট সুতরাং স্কেল কি লিখবো স্কেল ফর ড্রয়িং
তাহলে স্কেল ফর ড্রয়িং দ্য সার্কেলস 1 সেমি টু 75 ইউনিট আমি কি কথাটা ক্লিয়ার করতে পারলাম তোমাদের ইয়েস স্যার এই কথাটা সূত্রটা কিন্তু কখনো ভোলা যাবে না এই সূত্রটা কিন্তু মনে রাখতে হবে যে কোনো জায়গায় যখন যে কোনো জায়গায় এটাকে অ্যাপ্লাই করা যায় হয়েছে তোমরা এটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো আচ্ছা এবার তাহলে আমি দেখো ওই জন্য 75 মিনিট নিয়ে সবাইকে ডিভাইড করে দিয়েছি আরেকটি বিষয় এখানে খেয়াল রাখতে হবে এই ম্যাপটাতে লক্ষ্য করো এখানে একটি গ্রাফিক্যাল স্কেল অঙ্কন করা হয়েছে বুঝতে পারলে এই গ্রাফিক্যাল স্কেল যেহেতু পাই ডায়াগ্রামের মধ্যে গ্রাফিক্যাল স্কেলটা লাগবেই সেক্ষেত্রে তোমাকে কি করতে হবে তিনটা গ্রাফিক্যাল স্কেল তোমাকে নিতে হবে তাহলে তিনটে গ্রাফিক্যাল স্কেল নেওয়ার দুটি পদ্ধতি আছে এক হাইস্ট এর কাছাকাছি পূর্ণ সংখ্যা হাইস্ট থেকে একটু বেশি পূর্ণ সংখ্যা তার অর্ধেক করে করে গেলাম কি বললাম হাইস্টের কাছাকাছি পূর্ণ সংখ্যা বা হাইস্টের থেকে একটু বেশি পূর্ণ সংখ্যা তার অর্ধেক আর একটি পদ্ধতি আছে হাইস্টের কাছাকাছি একটি পূর্ণ সংখ্যা এটা আইডিয়া এটা হলো এই যে তোমাকে গ্রাফিক্যাল স্কেলের জন্য তিনটে ভ্যালু নিতে হবে তিনটে ভ্যালু নিতে গেলে এই যে টোটাল ভ্যালু গুলো ওয়ার্কার আছে এর মধ্যে থেকে নিতে হবে এখানে হাইস্ট কত 27,399 আছে এর কাছাকাছি একটি পূর্ণ সংখ্যা হলো 28,000 ধরেছি বেশি ধরেছি কম ধরা যাবে না যদি 27,199 থাকতো তাহলে 27,000 নিতে পারতাম কিন্তু বেশি যেহেতু আছে তাহলে ওই জন্য 28,000 নিলাম তারপরে তার অর্ধেক নিলাম 28,000 অর্ধেক তারপরে তার 14,000 অর্ধেক নিয়েছি এটা একটা পদ্ধতি গ্রাফিক্যাল স্কেল তিনটে ভ্যালু নিতে হবে আর একটা পদ্ধতি আমি বলছি এক নাম্বার ডিটারমিনেশন অফ মেথড ওয়ান কথাটা বোঝা গেল কি না বলো আমি এটা কত নিয়েছি 28,000 নিয়েছি তারপরটা তার অর্ধেক কত নিয়েছি 14,000 তার অর্ধেক 7,000 নিয়েছি বুঝেছ এটা মেথড ওয়ান তাহলে এবারে একটু বেশি কেন আমি কথাটা বললাম তুমি 27,399 মেইন ভ্যালু আছে 27,399 তুমি ওটাকে 30,000 50,000 যেতে পারো না ওই জন্য কাছাকাছি পূর্ণ সংখ্যা নিতে হবে একটু বেশি নিতে হবে কম নেওয়া উচিত না যেমন যদি 27,000 মানে ওটা যদি 27,120 হতো তাহলে 27,000 নিতে পারতাম যেহেতু 120টা 27,000 এর ভেরি মাস নিকটে অবস্থিত আমি কি বোঝাতে পারলাম এই কথাটা হ্যাঁ স্যার
তাহলে নেক্সট হলো মেথড 2 এগুলো আচ্ছা সবাই বলো তো কথা শোনা যাচ্ছে তো কথা তো শুনতে পাচ্ছি আমি দুই তিন জনের মুসলিম রক্সিমুল সম্পদ আর বাকি বিনাল শোনা যাচ্ছে তো তোদের কিন্তু আমি সবাইকে চিনি কিন্তু আমি বুঝতে পারলি বিক্রম শোনা যাচ্ছে স্যার পূজা আচ্ছা নেক্সট তো নেক্সট হলো মেথড 2 এই লাইনটা ঠিকই আছে এবার এবার লোয়েস্ট এর কাছাকাছি থেকে একটু কম স্যার আগের মেথডটার উল্টো হবে এবার এই জায়গাটা দেখো লক্ষ্য করো কি বললাম তাহলে হাইস্ট এর কাছাকাছি পূর্ণ একটু বেশি পূর্ণ সংখ্যা হলো 8000 এবার ভ্যালু দেখো লোয়েস্ট এর কাছাকাছি লোয়েস্ট কত আছে 3214 এটা লোয়েস্ট দিস ইজ দা লোয়েস্ট ভ্যালু ইজ ইট ক্লিয়ার ইয়েস স্যার ক্লিয়ার 3214 আছে তাহলে আমি এটা কত নেব আমি এবার এটাকে 3000 নিলাম তাহলে এই দুটো যোগফল করে দুই দিয়ে ভাগ করতে হবে 28000 প্লাস 3000 ডিভাইড বাই 2 কত হয় 15500 15500 বা এটাকে আমি 16000 নিতে পারি বা 15500 রাখলে হবে না অর আমি 16000 নিতে পারি বা 14000 নিতে পারি 15000 নিতে পারি আমি কথাটা বোঝাতে পারলাম তোমাকে যে কোনো একটা ফলো করতে হবে হয় এই প্রথম মেথডটা ফলো করতে হবে অথবা দ্বিতীয় মেথড হ্যালো স্যার বললাম দ্বিতীয় মেথডটা একবার হ্যাঁ হ্যাঁ বলবেন প্লিজ স্যার কোনটা স্যার বললাম মেথড 2 টা আরেকবার বলবেন প্লিজ স্যার আমাদের এখানে ভ্যালু কত ছিল 27399 ছিল কাছাকাছি একটু বেশি পূর্ণ সংখ্যা হলো 28000 লোয়েস্ট কত ছিল 3200 ছিল লোয়েস্ট একটু কম পূর্ণ সংখ্যা কত
3000 স্যার 3000 তাহলে 3000 আর 18000 দুটো যোগ করলে হাইয়েস্ট আর লোয়েস্ট যোগ করে ওই করলে কত আছে 15500 16000 পূর্ণ সংখ্যা আর পূর্ণ সংখ্যা বলে 16000 নিতে পারি 75 মানে 2 দিয়ে ভাগ দিতে হবে স্যার হ্যাঁ গড় মানে তো দুইটা সংখ্যা 2 দিয়ে ভাগ দিতে হবে না গড় আচ্ছা এখানে একটা এটা একটা দুইটা সংখ্যা না গড় কাকে বলে সংখ্যা যোগফল সংখ্যা দিয়ে ভাগ আচ্ছা তাহলে আমরা এখানে কি করেছি আমরা ফার্স্ট মেথডটা ব্যবহার করেছি গ্রাফিক্যাল স্কেলের জন্য সেটা দিয়ে আমরা এখানে ড্রয়িং করব এই তিনটা বৃত্ত বোঝা গেছে আচ্ছা এবার চলে যাচ্ছি আমরা ডিটারমিনেশন অফ পার্সেন্টেজ অফ ওয়ার্কার্স ফর ক্যালকুলেশন অফ ডিস্টিংটিভনেস এতক্ষণ আমরা যা দেখলাম এখানে দেখো তোমরা যে এখানে ডমিনান্ট ফাংশন কোনটা এটা ডমিনান্ট এটা ডমিনান্ট হাইয়েস্ট ভ্যালু কোনটা আছে ডিগ্রি এটা হলো ডমিনান্ট ফাংশন কিন্তু মেকলিগঞ্জে গিয়ে আদার্স সেক্টর ডমিনান্ট হয়ে গেছে দিজ আর দ্য ডমিনান্ট ফাংশন মানে যার পার্সেন্টেজটা সব থেকে বেশি অথবা ডিগ্রি ভ্যালুটা বেশি সেগুলো হলো ডমিনান্ট ডমিনান্ট আমরা চোখে দেখে বুঝতে পারবো ভ্যালু দেখে ডেটা দেখে বুঝতে পারবো ডেটা ক্ষেত্রে ওই ওই পার্সেন্টেজ না করলে বোঝা যাবে না হয় বুঝতে হবে ডিগ্রি ভ্যালু দেখে অথবা বুঝতে হবে পার্সেন্টেজ দেখে দেখো এখানে পার্সেন্টেজ গুলো যার যার বেশি সব থেকে সেটাই হলো ডমিনেন্ট তাহলে এখানে কি করলাম আমরা এবার ডিস্টিংটিভ মানে বিশেষায়িত ক্ষেত্র কোনটি কোন এই যে পাঁচটি যে কাজ বলেছি কাল্টিভেটর এগ্রিকালচার লেবারার হাউস হোল্ড ইন্ডাস্ট্রি সার্ভিস এন্ড আদার্স এই পাঁচটি কাজের মধ্যে কোন কাজটি বিশেষায়িত হয়েছে সেটা জানার জন্য আমার এবার ক্যালকুলেশন করতে হচ্ছে তাহলে আমি কি করেছি এই যে ভ্যালু গুলো অরিজিনাল ডেটা আছে পার্সেন্টেজ বের করার সূত্র কি ইন্ডিভিজুয়াল ভাগ টোটাল ইনটু 100 না সরি 100 না ঠিক আছে ইন্ডিভিজুয়াল ইনটু 100 ডিভাইড বাই টোটাল করে দেখো ক্যালকুলেশন দেখো ক্যালকুলেশনটা এইরকম হয়েছে দেখো 100 ডিভাইড বাই ইন্ডিভিজুয়াল এই যে 100 100 ডিভাইড বাই ইন্ডিভিজুয়াল ইন ইনটু ডিভাইড বাই টোটাল এটা টোটাল সি ফাইভটা টোটাল এটা হলো ইন্ডিভিজুয়াল ক্যালকুলেটারে কি করবে তোমরা এটাই দেখো ক্যালকুলেটারে করো 100 গুণন টোটাল 100 ভাগ টোটাল ইনটু 1247 করো দেখো পার্সেন্টেজ আসছে করো ক্যালকুলেটারে বেলে দেখলে হলো কি দেখো এটা আসছে কিনা 4.55 আসছে 4.55 তারপরে তুমি জাস্ট কি করবে এই যে সূত্রটার মধ্যে না এইটাকে আমি কি করবে পরে পরে ইন্ডিভিজুয়ালটা নেবে জাস্ট রিপ্লে টিপে 1027 লিখবে মানে এখানে এক্ষেত্রেও ক্যালকুলেশনটা হবে হরাইজন্টাল বা রো ওয়াইজ তারপরে এই D5 এর জায়গায় তোমরা এই 1247 লিখেছিলে তো 1247 এর জায়গায় 1027 লেখো তারপরে লিখবে 25 37 25 তারপর এটা লিখবে তারপর এটা সরি আমি ক্যালকুলেটর কি বোঝা যাচ্ছে তোমরা ক্যালকুলেশন করে দেখো হ্যাঁ স্যার হ্যাঁ স্যার দেখো তোমরা ওই রেজাল্টটা একই আসছে কিনা দেখো হ্যাঁ স্যার 3.75 এটা এটা এবং এই পাঁচটা ভ্যালু যোগ করে আবার অবশ্যই 100 হতে হবে দেখো
এই সব পাঁচটা যোগ করে কিন্তু 100 হতে হবে 99.99 বা 99.98 বা 100.01 0.01 বা 0.02 এর যদি ডিফারেন্স হয় কোনো কারণে তাহলে 0.01 কোনো জায়গায় যোগ করে দিতে হবে বা বিয়োগ করতে হবে এই ইন্ডিভিজুয়াল ভ্যালু থেকে এটা কি বোঝা গেল কথাটা আবার যখন ক্যালকুলেশন বড় রোটা যখন ক্যালকুলেশন করব তখন আবার একই ফর্মুলা এই দেখো একই ফর্মুলা আছে এখানে 100 ইনটু এই টোটাল সেকেন্ড ডিনারটা টোটাল ইনটু ডিনারটার ইন্ডিভিজুয়াল তাহলে ডিনারটা টোটালটা বারবার লিখতে হবে না তখন তোমাকে ডিনারটা ইন্ডিভিজুয়ালটা হরাইজন্টাল শেষ করে দিতে হবে সেইভাবে আমি এবার ক্যালকুলেশনটা করব আচ্ছা এবার এইখানে এসে আমি যে আগে এত ক্যালকুলেশন বলেছিলাম ফর্মুলা এত ফর্মুলা কিন্তু ব্যবহার করা যাবে না পরীক্ষায় তোমাকে এবার ক্যালকুলেটরে অবশ্যই এই জায়গাটা ক্যালকুলেশন করতে হবে মিনটা এবং এসডিটা তোমাকে বার করতে হবে ক্যালকুলেটর করে কিরকম আমি একটু এবার আমার স্ক্রিন মানে ক্যালকুলেটর দেখাচ্ছি আর আমি এবার তোমরা কি করবে বলো তো আমাকে আমার ক্যালকুলেটর দেখার জন্য আমাকে আমার ছবিটাতে পিন করো হ্যাঁ স্যার পিন করো পিন করলে দেখা যাচ্ছে কি তাতে দেখা যাচ্ছে না আচ্ছা দাঁড়াও আমি তাহলে একটু মানে স্ক্রিনটাকে ইয়ে করছি স্টপ প্রেজেন্টিং করছি হ্যাঁ নজরুল আমি পিন করে দিয়েছি তাতে কি ওদের কাছে ক্লিয়ার হচ্ছে মানে উচিত স্ক্রিন তো আমি পিন করে স্যার আমরা দেখতে পাচ্ছি স্যার দাঁড়াও আমার ক্যালকুলেটর দেখা যাচ্ছে হ্যাঁ স্যার তুমি ক্যালকুলেটরটা রোটেট করো উল্টো দিকে করো হ্যাঁ বা আর আরেকটু সোজা করো এক মিনিট আমাকে সময় দাও স্যার ক্যালকুলেটরটা রোটেট করলে ভালো হতো হ্যাঁ স্যার আচ্ছা এবার দেখো ক্যালকুলেটরের মাথায় ডান দিকে দুটি মোড বলে একটি আছে অনের পাশে
স্যার ক্যালকুলেটরটা সম্পূর্ণ দেখা যাচ্ছে না। সম্পূর্ণ দেখা দরকার নাই। ক্যালকুলেটর মাথার দিকটা দেখা যাচ্ছে তো? হ্যাঁ স্যার। হ্যাঁ দেখতে পাচ্ছি স্পষ্ট। এবার আমি কি টিপেছি বলো তো? মোড টিপেছি। মোড টিপলে দেখো তিনটে লেখা এসেছে, কম্পালসারি, এইচডি আর রিগ্রেশন। দুই এইচডি মানে স্ট্যান্ডার্ড ডেভিয়েশন, টুটাকে টিপতে হবে। টু নিলাম আমি, টুটাকে প্রেস করেছি। আমি কি করলাম, এইচডি টিপে এইচডিটিপে আমাকে দুই টিপেছি, মানে আমি এইচডি হয়ে গেল। দেখো তোমাদের ক্যালকুলেটরের মাথায় ছোট্ট করে লেখা আছে এইচডি, একটা লেখা আছে। আমার ক্যালকুলেটর লেখা আছে এম, এইচডি আর ডি, তিনটা জিনিস আছে। মেমোরি থাকতে পারে নাও থাকতে পারে। এবার কি করতে হবে, মোডটাকে আরেকবার ক্লিক করো, দুইবার ক্লিক করো মোড। সরি, আমি মোডের পাশে দেখো সিএলআর লেখা আছে হলুদ কালারের। মোডের যে বাটনটা আছে না, এই যে মোডের যে বাটনটা, এই বাটনটা হলো, ওখানে সিএলআর হলুদ কালারে লেখা আছে। সিএলআর মানে ক্লিয়ার। তাহলে আমাকে ক্লিয়ার হলুদ বাটন মানে হলো শিফট টিপে কাজ করতে হবে। শিফট টিপলাম, এই যে শিফট, শিফট টিপে সিএলআর টেপো। শিফট টিপে সিএলআর টিপলে তোমার তিনটা অপশন দেখাচ্ছে, এক এসসিএল মানে স্ট্যাটিস্টিক ক্লিয়ার, মোড ক্লিয়ার, অল ক্লিয়ার। আমি এখানে কোনটা ক্লিয়ার করতে চাই, স্ট্যাটিস্টিক্স ক্লিয়ার করতে চাই। তাহলে আমাকে স্ট্যাটিস্টিক্স ক্লিয়ার করতে গেলে কত টিপতে হবে? আমি ওয়ানটাকে প্রেস করলাম। ওয়ান প্রেস করার পর ইকুয়াল টু টিপতে হবে, তার মানে আমার স্ট্যাটিস্টিক্স এর কোনো ডেটা যদি থেকে থাকে তাহলে সেটা ডিলিট হয়ে যাবে। আমি কি রিপিট করব আবার?
এবার দেখো আমাকে আমি কি করছি লক্ষ্য করবে, প্রথমে আগে কাল্টিভেটর নিচ্ছি, এবার আমি অন টিপলাম, আমার এইচডি সময় মাথায় দেখো এইচডি লেখাটা আছে কি নেই, আমি এবার কি কি নেব, 4.55 আছে, জাস্ট 4.55 নেওয়ার পরে এই এসির উপরে দেখো এম প্লাস লেখা আছে, এম প্লাস আমি কি লিখেছি, হ্যাঁ স্যার আমি কাল্টিভেটরটা করব ভার্টিক্যালি কাজ করব, তারপর আমি এম প্লাস নিলাম কি দেখাচ্ছে স্যার, এন ইকুয়াল তিনটা হয়েছে, 8.59 এম প্লাস, 3.30 এম প্লাস, 5.06 এম প্লাস, ডেটা এন্ট্রি শেষ, কটা ডেটা হয়েছে, 6, এই দেখো 6 হয়েছে তাই না। এবার আমাকে ডেটাটাকে রিট্রিভ করতে হবে, ডেটাটাকে মিন এবং এসডি বের করতে হবে, কোথায় পাবো আমাকে দেখো, এস সাম আর এস ভি ভায়ার লেখা আছে, এস সাম এস ভ্যারিয়েশন, ওয়ান এবং টু এর ভ্যালু দুটো আছে, ওয়ান টু এর মাথায় হলুদ কালারে লেখা আছে, আমি বলেছি হলুদ মানে ইয়েলো কালার মানে ওটা কিন্তু শিফট টিপে, তাহলে আমি শিফট টিপলাম, আমাকে প্রথমে আগে এস সাম নিলাম, ওয়ান টিপলাম, দেখো আমার আমার কি দরকার, বার এক্স দরকার, মিন দরকার, তাহলে আমি রিপ্লে রাইট টিপলাম, ও না এটাতে হচ্ছে না, যাই হোক এস ভ্যাট টেপ, শিফট টিপে এস ভ্যাট টেপ, দেখো এখানে মিন এস ডি এক্স এস এক্স আসছে, আসছে না, হ্যাঁ স্যার আমি শিফট টিপে টু টিপেছি এস ভেরিয়েশন টিপছি, হ্যাঁ স্যার তাহলে ওয়ান টেপার সঙ্গে সঙ্গে আমি ওয়ান টিপে ইকুয়াল টু মারো 6.52 পেয়েছি, হ্যাঁ স্যার হলো, আবার আমাকে শিফট এস ভ্যাট টিপলাম, এখানে প্রশ্ন হলো সিগমা এক্স নেব না এস এক্স নেব, সিগমা এক্স টা নেব না আমরা এস এক্স টা নেব, কারণ হলো এটা হলো মানে পপুলেশন মিন হিসেবে নিচ্ছি, তিন টিপো, তিন টিপ ইকুয়াল টু মারো 3.57, আমার ডেটাটাকে একটু গন্ডগোল আছে নাকি দেখতে হবে একটু, 4.55, 4.76, 12.83, 8.59, 3.30, 5.06, তাহলে কত কত এলো আমার, মিন এলো 6.52, কথাটা ভালো করে দেখবে কিন্তু, শিফট টেপার পরে এস ব্যাট টিপলে আমি দুই টিপলে রেজাল্ট কিন্তু অন্য হয়ে যাচ্ছে, 3.26 হচ্ছে, ও সরি আমাদের আমি ভুল বললাম একটু আগে, আমাকে এই সিগমা এক্সট্রা নিতে হবে, আমাদের যেহেতু সিগমা ব্যবহার করেছি স্যাম্পেলের, তাহলে টু নিলাম, টু নিলে এটা দাঁড়াচ্ছে 3.26, বোঝা গেল,
আমাদের যে ক্যালকুলেশনটা আমি একটু পরে দেখাবো, এই দুটো ভ্যালু এসেছে, এই দুটো ভ্যালু কিন্তু ক্যালকুলেশন এসেছে। এবার যদি আমি আবার করতে যাই পরেরটাতে, তখন আমাকে শিফট ক্লিয়ার করে নিতে হবে। শিফট ক্লিয়ার মানে শিফট সিএলআর টিপলাম, তারপর ওয়ান টিপলে আমার স্ট্যাট ওয়ান টাপার পরে ইকুয়াল টু মারতে হবে, স্ট্যাট ক্লিয়ার জিরো জিরো হয়ে গেছে, তার মানে আগের ডেটাটা মুছে গেছে। এবার কি করতে হবে, আমাকে আবার এন্ট্রি করতে হবে 3.75 এম প্লাস 7.34 এম প্লাস 7.39 এম প্লাস 15.53 এম প্লাস 3.79 এম প্লাস 5.94 এম প্লাস, ছটা ডাটা এন্ট্রি হয়ে গেছে। আবার শিফট এস ভ্যারিয়েশন মিন কত পেয়েছি 7.29, আমি একটু পরে দেখাবো যে রেজাল্ট একই আসছে। তারপরে শিফট ভ্যারিয়েশন টু 3.97, বোঝা গেল, বোঝা গেছে? হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার। এইভাবে কিন্তু সবগুলো করতে হবে, তাহলে মিন আর এসডি এই ক্যালকুলেটরে করতে হবে। আমাদের কিন্তু বড় ক্যালকুলেশন করার অবকাশ নেই পরীক্ষায়, মিন বার করে বড় ফর্মুলা ব্যবহার করে তার কিন্তু সম্ভব নয়। তো এবার আমি আবার একটু চলে যাচ্ছি প্রেজেন্টেশনে। দেখো এখানে 6.52 আর 3.26 এসেছে, এখানে কারণ হলো আমি যেহেতু এখানে কিছু কিছু মানে দশমিকের ভ্যালু রয়েছে, তো ওই জন্য একটু 0.01 একটু ডিফারেন্স হয়েছে। আমাদের ক্যালকুলেটরে এসেছিল 6.52 আর 3.26, এটা এসেছে এই জন্য যে এই ভ্যালুগুলোর জন্য এসেছে। এখানে 6.52 ছিল আর 3.26 ছিল, এইভাবে আমরা মিন এবং এসডিটা বার করেছিলাম। ক্লিয়ার? আমার স্ক্রিনটা দৃশ্য দেখা যাচ্ছে? হ্যাঁ স্যার দেখা যাচ্ছে। স্ক্রিনটা দেখা যাচ্ছে নিশ্চয়ই? হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার। এবার এবার আমাদের কি করতে হবে, স্কেল অফ ডিস্টিংটিভনেস একটা ফর্মুলা ব্যবহার করতে হবে, যে মিন প্লাস 1 এসডি 2, মিন প্লাস 2 এসডি, মিন প্লাস 2 এসডি 2, মিন প্লাস 3 এসডি, মোর দ্যান মিন প্লাস 3 এসডি। তাহলে প্রথমটা ক্ষেত্রে দেখো 6.51, এটা ক্যালকুলেশন করলে দাঁড়ায়, প্রথমটা হলো 6.51 সঙ্গে এটা মাল্টিপ্লাই করার পরে যোগ করলে এই 7.9.77 দাঁড়ায়। এবার 6.3.26 এর সঙ্গে 2 গুণ করে 6.51 প্লাস করলে 13.003 দাঁড়ায়। তাহলে যেহেতু এই যে এটা যেখানে শেষ হলো সেটা এখানে শুরু হলো, তাহলে ওই ভ্যালুটাই এখানে বসবে 13.03 থেকে 6 এটাকে আমাকে মাল্টিপ্লাই করে নেবে, গুণ করে নিয়ে তারপরে প্লাস করবে 16.29।
আর 16.29 মানে লাস্টের টাই এটা এক্ষেত্রে লক্ষ্য করো এবার তাহলে মাথাভাঙা ফর কাল্টিভেশনের ক্ষেত্রে মাথাভাঙা এমন একটি শহর যাদের বিশেষায়িত কার্যক্রম হলো কাল্টিভেটর কৃষিকাজ তার মানে গ্রামের থেকে মানুষজন যারা মাথাভাঙা শহরে বসবাস করে তাদের বেশিরভাগ কৃষিকাজ তার মানে গ্রাম থেকে শহরে এসেছে কিন্তু তাদের মূল কাজটাই কিন্তু এখনো কৃষিকাজ রয়ে গেছে তাহলে এই যে ভ্যালুটা 12.39 লক্ষ্য করো এই তিনটা ক্লাসের মধ্যে এবার আমি কাল্টিভেটর কাজ করছিলাম তো দেখো কেবলমাত্র 9.77 থেকে 13.03 এর মধ্যে একমাত্র শহর হলো মাথাভাঙা আর বাকিগুলো সব বিলো আছে তার মানে অন্য শহরগুলো কাল্টিভেটরের কোনো মূল্য নেই এবং সে বিশেষায়নের মাত্রা হলো 1 নম্বর মাত্রায় আছে আমি বোঝাতে পারলাম মাথাভাঙার মধ্যে বিশেষায়নগুলো ভালো হতো এই যে তিনটে যে ক্লাস পেলাম এই তিনটে ক্লাস বুঝতে পারলে এই ফর্মুলাটা দিয়ে ইয়েস স্যার এটা বুঝতে পেরেছো হ্যাঁ স্যার হ্যাঁ স্যার ক্যালকুলেটর যেভাবে মানে সূত্র ব্যবহার করেছে ক্যালকুলেটরও ওইভাবে ব্যবহার করবে মানে ক্যালকুলেটর সেকেন্ড ব্র্যাকেট নেই তো ক্যালকুলেটরে তোমার ডাবল ব্র্যাকেট ব্যবহার করবে ওকে তারপরে দেখবে যে এই যে ভ্যালুগুলো পেলাম 9.77 থেকে 13.03 এর মধ্যে এই মাথাভাঙা ইয়েলো কালারে দেখো মাথাভাঙাটা কিন্তু কাল্টিভেটরে বিশেষায়িত আছে এবং ক্লাস ওয়ান বিশেষায়িত আচ্ছা একটু দেরি হবে আচ্ছা এবার হলো আর বাকি ভ্যালু গুলো 13.03 থেকে 16.29 এর মধ্যে কোনো ভ্যালু নেই কাল্টিভেটরে তার বেশি নেই তাহলে এই ছটি শহরের মধ্যে কাল্টিভেটরে বিশেষায়িত হলো একটি মাত্র শহর সেটা হলো মাথাভাঙা যেখানে কৃষিকাজটা বিশেষায়িত বা ডিস্টিংক্ট মানে ওয়ার্ক আর কি অনুরূপে এইভাবে আমাদের ফর্মুলাটা প্রয়োগ করলে আমি আবার একটা এগ্রিকালচার লেবারের এই একই ফর্মুলা প্রয়োগ করব তখন কিন্তু 7.29 ইন্টু প্লাস 1 ইন্টু 3.97 এই সূত্রটা ব্যবহার করতে হবে তাহলে পরীক্ষার সময় কি করবে তুমি একটা তোমাকে এই কাজটা করে দিয়ে বাকিগুলো জাস্ট ক্যালকুলেশন করে দিতে হবে মানে তুমি মানে মুখে মুখে বারবার লেখার কোনো প্রয়োজন নেই আর যদি মনে করো লিখবে তাহলে তোমাকে লিখতে হবে এরকমই যদি তুমি লেখো লিখতে চাও তাহলে তোমাকে এখানে কি করতে হবে 7.29 3.97 তোমার 11.26 থেকে 15.23
স্যার স্যার ওটা 3.97 হবে, এটা স্যার 3.2.97 হয়ে আছে। ডাবল পয়েন্ট হয়েছে। তাহলে ভ্যালুটা দাঁড়াচ্ছে কত? 15.23। ক্যালকুলেশন করে দেখো মিলছে কিনা দেখো তো। এইভাবে পেয়েছি, এই যে আমি আর এত বড় ক্যালকুলেশনটা না করে একবার এরপরে করেছি। এবার এখানে দেখো যে লক্ষ্য করো যে মেকলিগন এই যে ভ্যালুটার ক্ষেত্রে 11.26 থেকে 15.23 এর মধ্যে কোনোটা নেই। এবার 15.23 থেকে 19.20 এর মধ্যে আছে মেকলিগলস। তাহলে এগ্রিকালচারাল লেবারার, তার মানে কৃষি শ্রমিক যারা, তাদের কাজটা বেশি বিশেষায়িত। আমার মেঘলিগঞ্জে বেশ ভালো, মানে যারা কৃষি কৃষি কাজ করে তারা আবার শহরেও থাকে, থাকতেই পারে, অনেক সম্ভ্রান্ত কৃষক শহরে থাকতে পারে। কিন্তু তাহলে দেখো এখানে কিন্তু সেকেন্ড ক্যাটাগরির মেঘলিগঞ্জ টু লিখেছি কেন, তারা বিশেষায়িত দ্বিতীয় পর্যায়ে ধরে গেছে। এই জায়গাটা একটা মাথায় রাখতে হবে যে যখন নর্মাল ডিস্ট্রিবিউশন কার্ভ বলে একটা জিনিস আছে, নর্মাল ডিস্ট্রিবিউশন কার, আমি তোমাকে একটা জিনিস দেখাচ্ছি। এটা হলো নর্মাল ডিস্ট্রিবিউশন কার, বুঝতে পারলে? ঘন্টাকৃতি যে বেলটাকে বলে তাকে বলছে নর্মাল ডিস্ট্রিবিউশন কার। এই ভ্যালুটা, দিস ইজ দা মানে নর্মাল ডিস্ট্রিবিউশন কার্ভ, মানে কি যার মিন মিডিয়ান মোড তিনটেই সমান হয় তখন তাকে নর্মাল ডিস্ট্রিবিউশন কার্ভ তৈরি হয়। এটা হলো ফ্রিকোয়েন্সি কার্ভ অ্যাকচুয়ালি। তো সেখানে এই মিন থেকে ওয়ান প্লাস মাইনাস, এদিকে মাইনাস ওয়ান এস ডি প্লাস ওয়ান এস ডি যদি হয়, তাহলে মিন টু ওয়ান এস ডি পর্যন্ত প্লাস মাইনাস ওয়ান এস ডি করলে 68% ডেটা মিন প্লাস প্লাস মাইনাস ওয়ান এস ডির মধ্যে থাকে। অর্থাৎ মিন থেকে ওয়ান এস ডির মধ্যে 68% ডেটা থাকে, মিন প্লাস টু এস ডির মধ্যে 97% ডেটা থাকে, পার্সেন্ট ডেটা থাকে, আর মিন প্লাস থ্রি এস ডির মধ্যে 99.9916 ডেটা থাকে। অর্থাৎ আমি বলতে চাইলাম যে তোমার সেকেন্ড ক্যাটাগরি মানে 68 থেকে 97% ওয়ার্কার মধ্যে ডিস্টিংক্টিভনেসটা রয়েছে মেকলিগঞ্জ টু তে। অনুরূপে আমরা পাবো কি বোধহয় হাউস হোল্ড ইন্ডাস্ট্রি মানে কুটির শিল্পের মধ্যে 20.28, 26.34, এই দুটোর মধ্যে দেখতে পাচ্ছি আমি 20 দশমিক 28 থেকে 26.34-এর মধ্যে দুটি শহর আছে, এক মেকলিগঞ্জ এবং তুফানগঞ্জ, সেখানে কুটির শিল্পটা বিশেষায়িত কর্ম। আর শহরের মধ্যে মানে ফর সার্ভিসের ক্ষেত্রে দেখতে পাচ্ছি এই যে ভ্যালুগুলো এসেছে এইভাবে ক্যালকুলেশন করে, সেখানে কুচবিহার শহরটা হলো 1 নম্বর বিশেষায়িত, সার্ভিসের ক্ষেত্রে 1 নম্বর বিশেষায়িত শহর। অর্থাৎ পার্সেন্টেজ অফ ওয়ার্কার বেশি থাকলেই সেই শহরকে বিশেষায়িত শহর বলা যাবে না, সেই ক্ষেত্রে কিন্তু নেলসন এটাই প্রমাণ করতে চাইছে। আর অন্য কোন শহর কিন্তু অনেক পার্সেন্টেজ বেশি, সবগুলো পার্সেন্টেজ বেশি আছে। দেখো ডমিন্যান্ট ফাংশন করে তো 5টা শহরই, কেবলমাত্র মেঘলিগঞ্জ বাদ দিয়ে সার্ভিসে ডমিন্যান্ট আছে, কিন্তু তা সত্ত্বেও
তারা বিশেষায়িত সার্ভিস নেই। এবার তুমি আদার্সে গেলে দেখা যাবে হলদি বাড়ি হলো অন্যান্য কর্মে মানে ব্যবসা বাণিজ্য অন্য কাজে বিশেষায়িত, স্পেশালাইজড এবং ডিস্টিংক্ট ওয়ার্ক রয়েছে। এই ক্ষেত্রে আর একটা জিনিস লক্ষ্য করা যেতে পারে যে কোনো শহরই দেখা গেল যে ডিস্টিংটিভ নাও হতে পারে, অর্থাৎ সেক্ষেত্রে ডাইভার্স টাইপ অফ ওয়ার্ক সেখানে শহরেও পরিলক্ষিত হয় এই কথা বলা যায়। সো দেয়ার এক্সিস্ট ডাইভার্সিফাইড ওয়ার্কস ইফ দেয়ার ইজ নো ডিস্টিংটিভনেস ইন এনি টাউন ইন আওয়ার স্টাডি এরিয়া। আমাদের সৌভাগ্যবশত সবকটা শহরই কোনো না কোনো কাজে বিশেষায়িত হয়েছে, কিন্তু বাস্তবে কখনো কখনো নাও হতে পারে বিশেষায়িত, এটা মনে রাখতে হবে। মানে এই ক্লাসের মধ্যে কোনোটাই পড়ছে না, এই ঘটনাও ঘটতে পারে। আমি কি বোঝাতে পার সক্ষম হলাম? হ্যাঁ স্যার। এবার লাস্ট পার্ট, দিস ইজ দা ড্রয়িং পার্ট। ইউ হ্যাভ টু ড্র দিস সার্কেল ফ্রম ইউর ক্যালকুলেশন, দ্যাট ইজ দা রেডিয়াস অফ দা সার্কেল অ্যান্ড দা ক্যালকুলেশন অফ টেবিল ওয়ান অ্যান্ড টেবিল টু। বাই ইউজিং টেবিল ওয়ান অ্যান্ড টেবিল টু ইউ হ্যাভ টু ড্র দিস সার্কেল অ্যান্ড অলসো পাই ডায়াগ্রাম অ্যান্ড ইউ হ্যাভ টু পুট ইউর ইন্ডেক্স, দ্যাট ইজ হুইচ ওয়ান ইজ কাল্টিভেটর হুইচ ইজ এগ্রিকালচার লেবার, ইউ হ্যাভ টু মেনশন ক্লিয়ারলি অ্যান্ড দ্য ডটেড, ইউ হ্যাভ টু পুট দ্য ডট হুজ পার্সেন্টেজ শেয়ার অফ ওয়ার্ক ইজ হাই, যার পার্সেন্টেজটা সব থেকে বেশি বা ডিগ্রি ভ্যালুটা যার বেশি তাকে আমরা ডমিনেন্ট ফাংশন বলেছি। সেই ডমিনেন্ট ফাংশন বোঝানোর জন্য আমরা ডট চিহ্ন দিয়েছি। আর প্রত্যেকটার পাশে দেখো আমি এসআর ওয়ান লেখা আছে, সার্ভিস ওয়ান। কুচবিহার শহরের মধ্যে ডিস্টিংটিভ ফাংশন হলো সার্ভিস ওয়ান, মাথাভাঙ্গার মধ্যে কাল্টিভেটর ওয়ান, হলদিবাড়ির মধ্যে না এটা হলো কি দিনাটা, একটা জিনিস দাঁড়াও এক মিনিট একটা জিনিস দেখাচ্ছি। দিনাটা শহর তার মধ্যে কোনো বিশেষায়িত হয় যে আছে শহর, কোনো কাজই সব কাজই সমান ভাবে হয়, কোনো বিশেষায়ন নেই। মাথাভাঙ্গায় একটি পেয়েছি কাল্টিভেটর, মেঘলিগঞ্জে এগ্রিকালচার লেবার আর বিশেষায়িত এবং হাউসহোল্ড ইন্ডাস্ট্রি দুটো বিশেষায়ন পেয়েছি, হলদিবাড়িতে আদার্সে বিশেষায়ন পেয়েছি, তুফানগঞ্জে আমি পেয়েছি হাউসহোল্ড ইন্ডাস্ট্রি বিশেষায়ন পেয়েছি। অর্থাৎ দিনহাটা আমরা কি পাচ্ছি, ডাইভার্সিফাইড। ফর দিস রিজন আই হ্যাভ রিটেন হিয়ার দ্য ডি, দ্যাট ইজ ডাইভার্সিফাইড, দিস ইজ দিনহাটা। হলদিবাড়ির ক্ষেত্রে হাউসহোল্ড পেয়েছি আর এগ্রিকালচার পেয়েছি, এটা হলো মেঘলিগঞ্জ, মেঘলিগঞ্জে দুটো পেয়েছি হাউসহোল্ড আর এগ্রিকালচার, আর দিস ইজ হলদিবাড়ি আদার্স, হলদিবাড়ি আদার্স বললাম না, হলদিবাড়িতে আদার্স ছিল। তারপরে তোমাকে গ্রাফিক্যাল স্কেল দিয়ে দেখালাম, সেখানে তিনটে সার্কেল করে দিয়ে এখানে লিখতে হবে নাম্বার অফ ওয়ার্কার, সেখানে ভ্যালু গুলো লিখতে হবে যে 28,000, 28, 28, 14,000 and 7,000। আর শহরের নামগুলো ভিতরে লেখার অসুবিধা হওয়ার জন্য আমি সেটা নেম অফ দ্য টাউন এর জন্য 1, 2, 3, 4, 5 লেখা ব্যবহার করেছি। দিস ইজ ওয়ান, দিনাটা হলো টু, দিস ইজ টু, মাথাভাঙ্গা থ্রি, মেঘলিগঞ্জ এটা হলো 5, 4, দিস ইজ দ্য মেঘলিগঞ্জ 4, তারপরে হলদিবাড়ি 5, তুফানগঞ্জ 6, এই যে 6 লিখেছি। তোমরা চাইলে ভিতরে নামগুলো লিখে দিতে পারো এবং অথবা তোমরা ট্রেসিং পেপার ব্যবহার করতে পারো উপরের জন্য, ফাইনাল শিটের জন্য। সো ইউ হ্যাভ টু পুট ইউর টাইটেল নেলসনস ডমিনেন্ট অ্যান্ড ডিস্টিংটিভ ফাংশন শোয়িং দ্য ডিফারেন্ট ক্যাটাগরিজ অফ ওয়ার্কার্স ইন ডিফারেন্ট টাউন্স অফ কুচবিহার ডিস্ট্রিক্ট।
And this is all for my and I. এবার আমি এখানে ইন্টারপ্রিটেশনটা বলে গেছি কিছু কিছু কথা কোথায় কোথায় যে কথা বলা হয়েছে সেগুলোই আমাকে ইন্টারপ্রিটেশনে লিখতে হবে and you have to write it english in your examination because practical is not desired it is not desirable to write in bengali in practical examination am I clear yes sir yes sir If you yes, have any question, then you may ask me. Otherwise, I have to end here. Jodi karo kono prashno thake, tale jiggesha korte paro. Bolbe ki kichu kono prashno ache? Kono jaygay asposto thakle bolo. No, sir. Dipanjana, if there is... Then, Dipanjana? Madam is there? I call Madam and I have... Yes. So, Madam, what says what about it? Student there, jodi kono janat thake, kichu ora... Ami jiggesha korbo, kichu jiggesha thake. এবার আরেকটু সময় যদি প্রয়োজন হতো আমি ড্রয়িংটা করে দেখাতে পারতাম ড্রয়িংটা এটা সময় সাপেক্ষ আশা করি ড্রয়িংটা তারা করে নিতে পারবে এবং মানে আই উইল প্রোভাইড অল দা ম্যাটেরিয়ালস টু ইউ এন্ড ইউ মে শেয়ার উইথ স্টুডেন্টস ওকে আই উইল শেয়ার ইট ইন গুগল ক্লাসরুম ওকে আই উইল শেয়ার আই উইল শেয়ার আই উইল সেন্ড মাই পিপিটিস এন্ড এক্সেল শীট টু ইউ ওকে ওকে থ্যাংক ইউ Now we are at the end of this session, this today's class. It was wonderful class, I think, and we are all very grateful to Dr. Nojrul Islam for taking this class, for giving his valuable time with us. I hope that he will also enjoy to teach our student because he told that he's also now with us with Shetalkuchi College officially so so it is very nice but one more thing I will say that we want to take more class so next time you please join with us and teach our students some practical whatever they need or something for review ইউনিভার্সিটিতে সবার সাথে যাতে দেখা হয় সেটা তার মানে হচ্ছে তোমরা এমন ভাবে তোমরা পড়বে এবং রেজাল্ট করবে যাতে আমাদের স্টুডেন্টরা সবাই মাস্টার্সে চান্স পায় এই আশা কিন্তু স্যার রাখছেন তো স্যারের এই আশাটাকে কিন্তু সফল করার দায়িত্ব তোমাদের সেটাই স্যার বলছেন ম্যাডামকে অসংখ্য ধন্যবাদ পরিচালনা করেছো আচ্ছা নজরুল তোমার অনেকটা সময় গেল যদিও আমার যেটা মনে হয়েছে আজকে যে ফার্স্ট সেমিস্টারে স্টুডেন্টরাও আমাদের এখানে জয়েন করেছে তো ওদের ওদের জন্য যে টপিকটা সেটা ওদের কাছে তো ওদের সিলেবাসে নেই কিন্তু মানে ক্যালকুলেটর রিলেটেড যে পার্ট অ্যাকচুয়ালি আমি কন্টিনিউয়াসলি ছিলাম না তো ওদের যদি কোনো অসুবিধা থাকতো বা ওদের জন্য তুমি ক্যালকুলেটরের প্রসিডিওর গুলো একটু ডিটেলসে বললে ভালো ভালো হতো আমি জানি না তুমি মানে কতটা
না ওটা ওটা নেওয়া একটু অসুবিধাজনক, কারণ ওই বন্ধুদের কাছে বসলেই ওটা বুঝে যাবে, কারণ মুসলিম বা অনেকে বুঝে গেছে। হ্যাঁ, তো ক্যালকুলেশনে আমি ওরা পারে, আমি বলছি তারা ফার্স্ট টাইম স্টুডেন্ট, ফার্স্ট সেমিস্টারে। আমি এক্সেল শিটটা দিয়ে দেব, আর ফার্স্ট ইয়ার স্টুডেন্ট গুলো কলেজে এলে ওদের কাছে সিনিয়রদের কাছ থেকে একটু দেখে নিতে পারবে, ওটা একটু দেওয়া আমার পক্ষে অসুবিধাজনক হবে। ঠিক আছে, ঠিক আছে, ওকে, থ্যাংক ইউ। সো টেকনিক্যালি উই আর এট দ্য এন্ড অফ থ্যাংক ইউ স্যার, থ্যাংক ইউ স্যার, থ্যাংক ইউ ভেরি মাচ, থ্যাংক ইউ স্যার, থ্যাংক ইউ স্যার এন্ড ম্যাম, থ্যাংক ইউ ভেরি মাচ। অন বিহাফ অফ ডিপার্টমেন্ট অফ জিওগ্রাফি I am thankful to Mr. Nazrul Islam, Dr. Nazrul Islam, and with this, I am ending this session. Thank you very much. Okay. Thank you too. Okay. Thank you. Thank you. Welcome.